গত বছর আমি আমাদের পরিবারের একজন সদস্যকে হারিয়েছি। রক্ত সম্পর্কে তিনি আমাদের পরিবারের সদস্য ছিলেন না, কিন্তু তাকে ছাড়া আমাদের পরিবার অসম্পূর্ণ। তাকে নিয়ে আমি একটি কবিতা লিখেছিলাম, সেই কবিতাটি পড়ছি। এই কবিতাটির নাম একটি পাড়া গাঁর রূপকথা। আমাদের বাড়িতে যার নাম সাধন, আপনাদের বাড়িতে তারই নাম তপন, ওনাদের বাড়িতে তারই নাম তো হরি। কে সাধন, কে তপন, কে হরি, একটা উপস্থিতি, বাতাসের মতো স্বাভাবিক, জলের মতো অপরিহার্য, কিন্তু টানা বৃষ্টির মতো ঘ্যান ঘ্যানে, যেমন আমাদের সাধন। আমি জন্ম থেকে দেখে আসছি ওর চুল পাকা, সামনের দু তিনটে দাঁত নেই, হাত ফোলা ফোলা, শিরা ওঠা। আমার মেয়েও জন্ম থেকে দেখছে তাই। যদি আপনি ওকে চান, না কোনো মানুষকে নয়, একটা নিম গাছকেও এ কথা বললেই খবর পৌঁছে যাবে ওর কাছে। তারপর বাজার করে খালি হাতে আগে আগে ফিরছে বাবা, পেছন পেছন থলি হাতে সাধন। অনুষ্ঠান বাড়িতে ওর স্বাভাবিক অপরিহার্য ঘ্যান ঘ্যানে উপস্থিতি। ছোট ছেলে মেয়েদের জন্য ও সাজবে ভূত, বড়দের আড্ডায় ভুলভাল শব্দে বলবে যাত্রার ডায়লগ, তরুণদের আসর জমিয়ে দেবে কিভাবে ওকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল ভিয়েতনাম তা নিয়ে মিথ্যে গল্প বলে। আত্মীয় স্বজনদের দু একজনের ওপর রেগে যাবে, একজন দুজন বলবে ওকে এত আশকারা দেওয়ার ঠিক না। তাতে অবশ্য সাধনের কিছু যাবে আসবে না। ও মামাবাবুর সামনে এগিয়ে দেবে ধোঁয়া ওঠা কাপ, কাকাবাবুর জন্য দিনে তিনবার মোড়ের মাথার দোকান থেকে এনে দেবে উইলস ফিল্টার, রাঙা মাসিমার জন্য যত্নে সেজে দেবে পান। তারপর অনুষ্ঠান শেষ হলে কর্পূরের মতো মিলিয়ে যাবে বাতাসে, আর ওর খোঁজ পাওয়া যাবে না। তারপর আবার একদিন গাছকে, পাখিকে, আকাশকে বলতে হবে চাই, সাধনকে চাই, আর অমনি ভুঁই ফুঁড়ে উদয় হবে সাধন। সাজবে ভূত, বলবে ডায়লগ, এগিয়ে দেবে চায়ের কাপ, কিন্তু একদিন আর আসবে না সাধন। খবর আসবে ছ মাস আগেই দেহান্তর ঘটেছে ওর। যদিও আমার বাবার মৃত্যুর শোক আমি সহ্য করেছি, তবু হু হু করে উঠবে আমার বুক, আর হঠাৎ করে গম্ভীর হয়ে যাবে আমার মেয়ে। কিন্তু 20 বছর পরে আমার মেয়ের ছেলে বা মেয়ে ভাববে এসব বানানো গল্প, পাড়া গাঁর রূপকথা। ওরা কিছুতেই বিশ্বাস করবে না বাতাসের মতো স্বাভাবিক, জলের মতো অপরিহার্য, টানা বৃষ্টির মতো ঘ্যান ঘ্যানে একটা লোকের নাম ছিল সাধন। মানে আমাদের বাড়িতে যে ছিল সাধন, আপনাদের বাড়িতে সেই ছিল তপন, ওনাদের বাড়িতে ওরই তো নাম ছিল হরি। ভুল বললাম, সব বাড়িতেই ওর একটাই নাম ছিল, দীনবন্ধু ওরফে বিপত্তারণ।